আসুন মহারাজ আমরা সবাই মিলে মায়ের চরণে পূজা অর্চনা আরম্ভ করি তাই এসো জয় গো তুমি যা राजा पूजो ना पूजो हे मायरी चो शंख गोटा हुला हुली विविध बाधन राजा पूजो ना पूजो हे मायरी चो शंख गोटा हुला हुली विविध बाधन राजा सुवर्ण रखोने राजा करिलो स्थापन राजा पूजो ना तार मुझे गंगा जल करिया पूरण राजा आमरा बल्लभ यारो सिफल करे दे राजा राजा पूजो ना पूजो पिए सृष्टि माता तारे दिल बरे राजा पूजो ना पूजो ऐले बड़ मायू सतक बचरे राजा पूजो ना पूजो मायर चरण रंग गोटा हुला बाधरे राजा पूजो ना पूजो तोहरा कोरी
तो तोहरा कोरी तुम्हें चालो पैसा दी हम राजा बो बारी আপনারা একে একে আসুন, শশীতলা চাল পয়সা দিয়ে যান, ছেলেকে আশীর্বাদ করে যান। কোথায় আছো ছেলের মাসি, দাও হে দর্শন, আমরা তোমার ভাইয়ের মতো গাইব কত ঘন, আমরা তোমার ভাইয়ের মতো গাইব কত ঘন। তাহা শোনে ছেলের পিসি ছেলের দাদু এসো তোরা করি তুমি চালো পয়সা দিলে আমরা যাব বাড়ি, তুমি চালো পয়সা দিলে শুনি ছেলের বড় মা আসরে পেল পুদরা রায় বাড়াইতে পঞ্চাশ টাকা দিল, পুদরা রায় বাড়াইতে পঞ্চাশ টাকা দিল। কোথায় আছো ছেলের জেঠু তোরা করি তুমি চালো পয়সা দিলে আমরা যাব বাড়ি, তুমি চালো পয়সা দিলে আমরা যাব বাড়ি। এবার কে বা এলো ও তার পিসিমা এলো তিনি দানি ভালো শোনো শোনো পিসি মাগো বলি যে তোমারে গায়ন মনে লঠা করে স্মরণের অতরে, তা শুনে ছেলের পিসি আসরে পেলো ভদ্রবাহু বানাই ঠাকুমা আসরে ছিল নাতি রায়ু বাড়াইকে বিবাদান করিল, শোনো শোনো ঠাকুমা গো বলি যে তোমারে গায়ন মনে লঠা করে স্মরণের অতরে। ঠাকুমা কি দিল, ঠাকুমা বলে ঠাকুমা কি দিচ্ছে, ঠাকুমা দশ টাকা নিজে ঠাকুমা নাকি,
ताहा सुने पराठा घुमाया सोरे तेलो नाथीरायू बाराय के दस्ती डंगा दिलो ताहा सुने पराठा घुमाया सोरे तेलो नाथीरायू बाराय के दस्ती डंगा दिलो ताहा सुने किसी मुनि आसोरे तेलो उद्रायू बाराय के पंद्रह डंगा दिलो कोठाया चो पैसा बाबू ये सो तोरा कोली तुम जालो पैसा दिले आम्रा जाबो मारी के हे बाये लो ओतर ठाकू माये लो इनी दानी भालो नातिरायो बाड़ा इसे की दान दिलो सुनो सुनो ठाकू मागो बोली जे तो मारे गायन मोने लौटा घरे सोलो मेरो मोरी ताजुने ठाकू माजे आसोरे तेलो नातिरायो बाड़ा इसे ठाकू मा कतो दिलो ठाकू मा 100 टका दो की अलगी और ठाकू मा तो कम दिलो हबे नी ताहा सुने छेले रे दादू यासोरे तेलो नाती रायो बाराय के 100 टका दिलो ताहा सुने दादू दादू यासोरे तेलो नाती रायो बाराय के 100 टका दिलो यही दान करबे दादू सही तो संगे जाबे दानेर मतो पूर्ण नाय को ताहा सुने छेलेर में तो यासोरे तेलो खुदरा रायो बाराय के 100 टका दिलो ताहा सुने छेलेर में सो यासोरे तेलो खुदरा रायो बाराय के 100 टका दिलो सोनो सोनो योग में सो बोली जे तो मारे गायन मने लोठा करे सरोने रो तोरे कोथाय आछो छेलेर माछी एसो तोरा करी तुमी चालो पैसा दिले आमरा जाबो बाड़ी आसुन आपनारा के आसुन কি আসলো বলো দিদা এবার কে বাই এলো ও তার দিদা যে এলো তিনি দানি ভালো নাতিরায়ো বাড়াই সে কি দান দিলো কে বাই এলো ও তার দিদা যে এলো নাতিরায়ো বাড়াই সে 50 টাকা দিলো তাহলে ছেলের দিদা আসরে তেলো नातिरायो बाराय के 50 टका दिलो सुनो सुनो यो को दीदा बोली जे तो मारे गायन मोने लोटा करे सरोने रो करे आज तुझे दीदा आसो रे तेलो नातिरायो बाराय के 50 टका दिलो ता सुने छेलेर दीदा आसो रे तेलो नातिरायो बाराय के 50 टका दिलो सुनो सुनो यो को दीदा बोली जे तो मारे गायन मोने लोटा करे सरोने रो करे संगे जावे गानेर मतो पूर्ण नाइक शास्त्र मते बोले षष्ठीर नामेते जेबा पैसा मानत करे मा षष्ठी कृपा होले वांछा पूरण करे षष्ठीर नामेते जेबा करे अवहेला अधिक कष्ट पाबे तारा प्रसवेर बेला षष्ठीर नामेते जेबा करे अवहेला अधिक कष्ट पाबे तारा प्रसवेर बेला कथा आछो छेलेर माछी एसो तोरा करी तुमि चाला पैसा दिले आमरा जाबो बाड़ी কোথায় আছো ছেলের দাদু এসো তোরা করি তুমি চালো পয়সা দিলে আমরা যাব বাড়ি ছেলের দিদায় আসরে তেলো
তাহা শুনে ছেলের দিদি আসরেতে এলো ভাইয়ের আয়ু বাড়াইতে 100 টাকা দিল। তাহা শুনে ছেলের দিদি আসরেতে এলো ভাইয়ের আয়ু বাড়াইতে 100 টাকা দিল। তাহা শুনে ছেলের দিদি আসরেতে এলো 10টি টাকা দিয়ে ভাইয়ের আয়ু যে বাড়ালো। তাহা শুনে একজন দিদি আসরেতে এলো ভাইয়ের আয়ু বাড়াইতে 10টি টাকা দিল। শোনো শোনো যোগ দিদি বলি যে তোমারে কায়ন মানে লঠা করে শরণে রতরে। এবার কে বা এলো ও তার কাকিমা এলো তিনি দানি ভালো তিনার মন যে ভালো পুদ্রার আয়ু বাড়াইতে কি দান দিল। শোনো শোনো কাকিমা গো বলি যে তোমারে কায়ন মনে লঠা করে শরণে রতরে। তা শুনে কাকিমা গো আসরেতে এলো পুদ্রার আয়ু বাড়াইতে 100 টাকা দিল। তা শুনে কাকিমা গো আসরেতে এলো পুদ্রার আয়ু বাড়াইতে 100 টাকা দিল। দাদু আছে ওগো কোথায় গেলে ওগো দাদু আর করুণা দেরি চাল টাকা দিলে দাদু গো আমরা যাব বাড়ি দাদু গো আমরা যাব বাড়ি দিদা গো তোমার হাত ধরিয়া কই আর 100 টাকার কমে মোরা তোমায় ছাড়ব নাই দিদা গো তাহা শুনি দিদি মাঝে ষষ্ঠী তলায় এলো তাহা শুনি দিদি মাঝে ষষ্ঠী তলায় এলো লাতি রাউ বাড়াইতে 50 টাকা দিল। তাহা শুনি বুড়া মাসি ষষ্ঠী তহলায় এলো 10টি টাকা দিয়া মাসি গো আউ সবাড়ালো। তাহা শুনি বুড়া মাসি ষষ্ঠী তহলায় এলো উদ্রা রাহু বাড়াইতে 10টা টাকা দিল। রাগ করো না মামা দাদু রাগ করো না হীরা গিলে তোমার লাহাতি কথা বলবে না গো দাদু কথা বলবে না। আর কথা গেলে মামা দাদু কেন করো আড়ি চাল টাকা দিলে দাদু গো আমরা যাব বাড়ি দাদু গো আমরা যাব বাড়ি।
হ্যাঁ সত্যি কি আর কেউ আসবে না দাদু আছে একে মামা দাদু তো আছে আসেনি মামা ঘরে দাদু আইছেনি মামা দাদু আছে মামা দাদু এ পাশে আইছো মামা দাদু হবে নি দিদিমা পঞ্চাশ টাকা দিল মামা দাদুর পঞ্চাশ টাকা হবে নি একশো টাকা দিতে হবে মামা দাদু ওরে তাহা শুনি মামা দাদু ষষ্ঠী তলা এলো লাঠি রাউ আড়াইতে পঞ্চাশ টাকা দিল দাদু গো পঞ্চাশ টাকা দিল কোথায় আছো মামা বাবু কেন কোহরো আড়ি চালো টাকা দিলে বাবু গো আমরা যাব বাড়ি আগে কে হো পালি যার মোটে মোটে আর তাহা শুনি কাকা বাবু ষষ্ঠী তহলাই এলো রুদ্রা রাউ বারাইতে পঞ্চাশ টাকা দিল এবার কে পাইলো ছেলের কাকু যে এলো ওনার মন যে ভালো রুদ্রা রাহু বারাইতে পঞ্চাশ টাকা দিল কোথায় আছো নিজের দাদু কেন কোহরো আড়ি চালো টাকা দিলে দাদু গো আমরা যাব বাড়ি তাহা শুনি কাকা বাবু ষষ্ঠী তহলাই এলো রুদ্রা রাউ বারাইতে একশো টাকা দিল এবার কে বাই এলো কে হয় গো মাসি এবার কে বা এলো বুড়া মাসি যে এলো ওনার মন যে ভালো কত টাকা দিবে তিনি ভাবতে লাগিল এবার কে বা এলো বুড়া মাসি যে এলো ওনার মন যে ভালো দশটি টাকা দিয়া বুদ্রার আউস বাড়ালো আগো কাকি কাকিমা তো আসেনি কাকিমা আসছে চলে আসছে ও কাকিমা চলে কোথায় আছো ঘরের দাদু কেন করো আরি চালো টাকা দিলে দাদু গো আমরা যাব বাড়ি দাদু গো আমরা যাব বাড়ি আর কোথায় আছো দাদু গো কেন করো আরি চালো টাকা দিলে দাদু গো আমরা যাব বাড়ি দাদু গো আমরা যাব বাড়ি তোমরা একে একে এসো দেখো রাত্রি হয়ে গেছে ছেলে ঠান্ডায় ঝুলছে আর তাহা শুনি পেশা বাবু কত দিছে তাহা শুনি পেশা বাবু ষষ্ঠী তলা এলো পুদ্রার আউস বাড়াইতে একশো টাকা দিল পেশা গো একশো টাকা দিল
দেখো দাদু কি লাতি রাউস বাড়াইতে আসবেন আশীর্বাদ করবে না যদি না আসে দাদু দাদুকে আসতে হয় আসবে না আশীর্বাদ করতে ওগো রাগ করো না ওগো দাদু রাগ করো না আচ্ছা ঠিক আছে না বলে দিলে না তাহলে তার মা বাবা আঁচলে চাল নিয়ে এসো ছেলেকে নিয়ে যাও আসো থেকে তার মা বাবা আসলে এসো ছেলেকে নিয়ে যাও আঁচলে চাল নিয়ে এসো এসো গো ছেলেকে নিয়ে যাও আসো থেকে Thank you.
শুনে মাতা পিতা আসরিতে এলো রায়ু বাড়াইতে কত টাকা দিল মাতা পিতা আসরিতে এলো ছেলে রায়ু বাড়াইতে কি বা দান করিল এই দান করবে বাবু সেই তো সঙ্গে যাবে দানের মতো পূর্ণ নাইক শাস্ত্র মতে বলে ষষ্ঠীর নামেতে দেবা বয়স মানত করে মা ষষ্ঠী কৃপা হলে বাঞ্ছা পূরণ করে ষষ্ঠীর নামেতে দেবা পয়সা মানত করে মা ষষ্ঠীর কৃপা হলে বাঞ্ছা পূরণ করে তাকে নিয়ে মাতা পিতা আসরিতে এলো ছেলে রায়ু বাড়াইতে 200 টাকা দিল তা শুনে মাতা পিতা আসরিতে এলো ছেলে রায়ু বাড়াইতে 200 টাকা দিল তা শুনে ষষ্ঠী মাতা তারে দিল বর এই ছেলে পর মানুষ হতে কবচ তা শুনে ষষ্ঠী মাতা তারে দিল বর এই ছেলে পর মানুষ হতে কবচ ষষ্ঠী মাতা তারে দিল ষষ্ঠী মায়ের জয় দিয়া বলুন হোলি